হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আই উইল কাম ব্যাক টু SM Pro Technical। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তারা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আপনি কিভাবে আপনার মোবাইল দিয়ে আপনার মোবাইলের রিংটোন তৈরি করবেন। আপনার মোবাইলের রিংটোন তৈরি করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপর এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন FDMR স্পেস পার্টি লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে যে অফিসিয়াল সাইটটি আছে উপরে নেম রিংটোন মার্কেট FDMR পার্টি এখানে ক্লিক করবেন। তারপর ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তারপর এখানে ইয়োর ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করে আপনার ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দেবেন। তারপর এখানে সিলেক্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি ইচ্ছামতো আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিকটি অ্যাড করতে পারেন। যেমন আমি দিয়ে দিলাম iPhone 7। তারপর আপনি যে নামে এই রিংটোনটি তৈরি করবেন তার নামটি দিয়ে দেবেন। আমি আমার নামটি দিয়ে দিলাম। তারপর আপনার ফোন কলটি আসার পর আপনি যেভাবে বুঝতে পারবেন অথবা আপনাকে যেভাবে ডাকবে, আমি দিয়ে দিলাম তোমার একটা ফোন আছে। তারপর ক্রিয়েট অপশনে যেয়ে ক্রিয়েট করে দিলাম। তারপর এই দেখুন ভিডিওটি কিন্তু হয়ে গেল। এখন শোনা যাক কিভাবে কিরকম হলো। সাইদ, তোমার একটা ফোন আছে। তাহলে কিন্তু আমরা নিমিষের মধ্যেই এই রিংটোনটি তৈরি করতে পারলাম। এখন এই রিংটোনটি কিভাবে ডাউনলোড করব? এই যে এখানে ডাউনলোড লেখা রয়েছে, এখানে ডাউনলোড লেখাতে ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে সরাসরি। ডাউনলোড হয়ে কিন্তু মোবাইল গ্যালারিতে চলে যাবে। তারপর আপনি আপনার ফোনে যেভাবে অ্যাভেলেবেল ভাবে রিংটোন পরিবর্তন করেন, আপনি সেভাবে এই গ্যালারি থেকে এই রিংটোনটা নিয়ে আপনার রিংটোন সেভ করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্য আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে